নমস্কার বন্ধুরা, আমি জ্যোতি আর আপনাদেরকে স্বাগত 𝐻𝐸𝐴𝐚 ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে মিট অ্যাপ্লিকেশন থেকে সব সমস্যা দূর করবেন। মিট অ্যাপ্লিকেশনে জয়েন করার সময় লেফট হয়ে যান বা সাউন্ড প্রবলেম হয়, সেগুলি কি করে ঠিক করবেন। তো এর জন্য আপনাকে আপনার ফোনের সেটিংসে চলে যেতে হবে। প্রথমেই সেটিংসে গিয়ে অ্যাপ সেটিংসে চলে যাবেন। এরপর ম্যানেজ অ্যাপসে ক্লিক করবেন। আপনি আপনার ফোনের যেখানে অ্যাপ সেটিংস আছে সেখানে চলে যাবেন। সব ফোনের ক্ষেত্রে একই নয়। এরপর মিট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। মিট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পর এখানে অনেক রকম দেখতে পাবেন, স্টোরেজ, ডাটা ইউজ, ব্যাটারি। নিচে দেখতে পারবেন ফুল স্টপ, আনস্টল, ক্লিয়ার ডাটা। আপনি এই স্টোরেজে ক্লিক করবেন। এরপর এখানে ক্লিয়ার ডাটা লেখা আছে, এইখানে ক্লিক করবেন। এরপর ক্লিয়ার অল ডাটাতে ক্লিয়ার করে দেবেন। ডিলিট অল ডাটা। একটু অপেক্ষা করবেন, ডাটাগুলো ক্লিয়ার হয়ে যাবে। ঠিক এইরকমভাবে ক্লিয়ার করে দেবেন ডাটাগুলো, দেখতে পাচ্ছেন। এরপর ব্যাক করে আপনি আপনার মিট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর যে জিমেল দিয়ে লগ ইন করতে চান সেটি লগ ইন করে নেবেন। কন্টিনিউ ক্লিক করবেন। অডিও ভিডিও রেকর্ড অ্যালাউ করে দেবেন। রেকর্ড অডিও অ্যালাউ করে দেবেন। এরপর আপনার সমস্যা দূর হয়ে যাবে। ধন্যবাদ।